আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি টুনটুনি রান্নাঘরে। আমি সবসময় আপনাদের সব রেসিপি সহজভাবে করে দেখানোর চেষ্টা করি। সেই ধারাবাহিকতাতেই আজকে তৈরি করছি চিকেন 65 রেসিপিটি। রেস্টুরেন্টগুলোতে খুবই পপুলার একটি খাবার, আশা করছি আপনাদের পছন্দ হবে রেসিপিটি। আর ধন্যবাদ জানাচ্ছি আমার সাবস্ক্রাইবারদের, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ নিচের লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে প্রতি বুধবার মজার রেসিপিটি আপনি পাবেন সবার আগে। চিকেন ব্রেস্ট নিয়ে নিচ্ছি 250 গ্রাম। মাঝখান থেকে কেটে এটাকে মাঝারি কিউব করে কেটে নিব। আমি সবগুলো প্রায় সমান করে নেওয়ার চেষ্টা করেছি, তাহলে সমানভাবে সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আরও চিকেনের রেসিপির জন্য উপরে ডান দিকে আই কার্ডে ক্লিক করুন, এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা আপনাদের প্রিয় রান্না, ছবি, রেসিপি, খাবারের ছবি আমাদের সাথে শেয়ার করতে পারেন ফেসবুক গ্রুপ হোমমেড রেসিপিটিতে। ফেসবুক পেজ টুনটুনি রান্নাঘরে আমার ভিডিওগুলো আসে, চাইলে দেখতে পারেন। ভালো লাগলে পেজটিতে লাইক দিবেন আশা করছি। সব কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি একটি বলে নিয়ে নিচ্ছি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, 2/3 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিচ্ছি, 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম, একটা ডিম দিচ্ছি, 1/4 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম, কয়েক ফোঁটা লাল রং, খাবারের রং দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েড করতে পারেন। ভালো করে মাখিয়ে নিব। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নিব। তারপর এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। ডুবো তেলে ভেজে নিতে হবে, জন্য চুলায় তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে একবারে ভাজবো না, একটু দূরে দূরে দিয়ে ভাজবো যেন লেগে না যায়। মিডিয়াম হাই আঁচে ভেজে নিচ্ছি। এটাকে 6 থেকে 7 মিনিট ভাজলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। 6-7 মিনিট মিডিয়াম হাই আঁচে এটা হয়ে যাবে। রান্নাটা কিন্তু খুব সহজ এবং খেতেও খুব ভালো লাগে। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আবার একইভাবে 6-7 মিনিট এটাকে ভেজে নিব। দুই পাশ একইভাবে ভেজে উঠিয়ে নিলাম। পেঁয়াজ লাগবে এটার জন্য, পেঁয়াজ কুচি করে নিচ্ছি 2টা। ভালো করে চপ করে নিলাম। 3টা বড় কোয়া রসুন নিচ্ছি, এটাও ভালো করে চপ করে নিব। চুলায় ওই তেলটাই দিয়ে দিলাম 2 টেবিল চামচ। একটু গরম হতে হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম, 3টা শুকনো মরিচ দিলাম। একটু ফোড়ন দিতেই 1 টেবিল চামচ কুচি করে রাখা যে রসুনটা দিয়ে দিলাম। একটু ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1/4 কাপ। ম্যারিনেটের সময় লবণ দেয়া হয়েছিল, এজন্য সামান্য একটু লবণ দিচ্ছি 1/3 চা চামচ। পেঁয়াজ আর রসুনটা একটু নরম করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। একটু নরম হয়ে আসতেই লাল মরিচ বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। আপনারা যদি খুব বেশি ঝাল পছন্দ করেন আর একটু বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন।
টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। একটু কষিয়ে নিব। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে নিতে হবে মশলার সাথে চিকেনগুলোকে। এটা করতে খুব বেশি সময় লাগবে না, 7 থেকে 8 মিনিটেই হয়ে যাবে। মিডিয়াম আঁচে এটাকে একটু পানি দিয়ে সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নেব। আপনি যদি আর একটু বেশি গ্রেভি চান সেক্ষেত্রে টক দই এবং টমেটো সসের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আমি ড্রাইটাই পছন্দ করি, এভাবেই করছি এজন্য। সামান্য একটু পানি দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। ফোড়নের একটা ঘ্রাণ খুব ভালো লাগে, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম 4টা। 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ। গার্নিশিং এর জন্য সামান্য একটু ধনেপাতা কুচি করে উপরে দিয়ে দিব। ব্যাস, চিকেন 65 রান্না হয়ে গেছে। চুলাটাকে অফ করে নিচ্ছি। সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দারুণ মজাদার চিকেন 65 রেডি। চিকেন 65 রেসিপিটির কোন অংশটি আপনার ভালো লাগলো কমেন্টে জানাতে পারেন, লাইক ও শেয়ার করতে পারেন। প্রতি বুধবার রাত 9টায় আরও মজার সব রেসিপি পেতে সাবস্ক্রাইব করে টুনটুনি রান্নাঘরের সাথেই থাকুন।